নমস্কার সবাইকে। আজকে আমি আমার ছাদ বাগান থেকে ডাঁটা, বেগুন এবং শসা সংগ্রহ করেছি। আপনারাও ইচ্ছে করলে আপনাদের ছাদ বাগানে খুব সহজেই এই ফসলগুলি উৎপাদন করতে পারেন। আসলে মোটেই কঠিন কাজ নয় এগুলো। মাটি লাগবে, মাটির সঙ্গে ভার্মি কম্পোস্ট দেবেন, এরপর গাছ বসিয়ে দেবেন। গাছ বসানোর 15 থেকে 20 দিন পর পর খোল পচা জল দিন হালকা করে, তাহলে দেখবেন খুব সুন্দর গাছ হবে, সঙ্গে সবজিও হবে, বিভিন্ন ধরনের সবজি করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।